নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ঘোষ ইলেকট্রনিক্স। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি আর একটি নতুন ভিডিও, হোম থিয়েটার রিপেয়ার। এই হোম থিয়েটারটা আপনাদের যেটা দেখাচ্ছি সেটা সম্পূর্ণ অন্যরকম সমস্যা হচ্ছে। হয়তো এরকম সমস্যা খুব কমই দেখা যায়। আপনারা অনেক রকমের সমস্যা দেখেছেন, আইসি প্রবলেম অনেক রকমভাবেই হয়। তো আজকে আপনাদের যে সমস্যাটা দেখাবো সেটা হলো নয়েজ প্রবলেম। রাইট সাইডে সব ঠিক আছে, রাইট সাইডে কোনো সমস্যা নেই, যখন অন করছি রাইট সাইড ঠিক আছে। তো লেফট সাইডে একটা নয়েজ আসছে। এফএমের সিগন্যাল ধরানোর সময় যেরকম একটা সাউন্ড আসে শ্যাঁশা করে, বা টিভিতে সিগন্যাল চলে গেলে যে সাউন্ডটা আসে, সেই রকম ধরনের ঝড়ের মতন একটা সাউন্ড এর মধ্যে আসছে। তবে প্রথম লাইন দিলে এটা হচ্ছে না, যখন কিছুক্ষণ থাকার পরে আস্তে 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 সাউন্ডটা হচ্ছে। আমরা এটা গান একটা চালিয়েছি, মিউজিক চালানোর পরে কিছুক্ষণ ভালোই ছিল, তারপরে হঠাৎ করে সাউন্ডটা, যখন মিউজিকের সাউন্ডটা বাড়িয়ে দেওয়া হয়েছে তখনই সাউন্ডটা হঠাৎ করে জোরে হয়ে গেছে। তো আজকে দেখব যে সমস্যাটা কী, আমরা একটু খুঁজে দেখি যে কোথা থেকে এই সমস্যাটা আসছে। আমরা অন করলাম, এবার দেখুন সাউন্ডটা হচ্ছে এটা লেফট সাইডে টিউটার যে ছোটো ছোটো বক্স থাকে, সেই সাউন্ড হচ্ছে লেফট সাইড থেকে, যখন ঝড়ের মতো সাউন্ড হচ্ছে। এবার আমরা এটা রাইট সাইডে ঘুরিয়ে দেবো। রাইট সাইডে যাওয়ার পরে যখন কোনো সাউন্ড নেই, এটা শুনছে না খোল। দেখুন এটা হলো 4-in-1 বোর্ড ক্ল্যারিয়নের। তো এখানে দেখুন এই যে এবার আমরা দেখব যে কী সমস্যা হচ্ছে, একটু খুঁজে দেখার চেষ্টা করব। এর আগেও দেখেছিলাম একবার, তখন একটা জায়গায় হাত দেওয়াতে ঠিক হয়ে যায়। মানে আমরা ড্রাই শোল্ডার দেওয়ার পরে কোথাও হয়তো ড্রাই ছিল, ঠিক হয়ে গেছিলো। তো আমরা 2-4 দিন ঠিকই ছিল, তারপরে আবার একই সমস্যা দেখা দিয়েছে। তো আমরা আবার দেখছি আজকে যে তো পার্মানেন্টভাবে আওয়াজটাকে সরিয়ে দেওয়া যায় কি না। মানে এখানে কোথাও হয়তো কিছু দেখি, এখানে আমরা একটা রেজিস্ট্যান্স আছে, এখানে একটা রেজিস্ট্যান্সটা দেখতে হবে। আমরা রেজিস্ট্যান্সটাকে তুলে আবার আমরা নিচের থেকে লাগাবো। যদি ড্রাই থেকে থাকে, অনেক সময় হয় যে রেজিস্ট্যান্স যতই ঝালাই করছে, বা এমন কিছু বোর্ডের মধ্যে এমন এই ড্রাই সমস্যা এমনই যে আপনি যতই ঝালাই করুন কিছুতেই দাঁড়ায় না। তো ওকে খুলে আবার নতুন করে লাগাতে হবে। অনেক সময় লেগ ছোটোর কারণেই এটা হয়। দেখুন এখন তো মোটামুটি সবই ঠিক আছে। দেখুন বন্ধু, সমস্যাটা আমরা ধরেছি, মানে বাইরে থেকে এত নয়েজ যে আমরা আপনাদের ভিডিওটা করে দেখাতে পারছি না। প্রচণ্ড নয়েজ আসছে, আর আমরা কোনো গান চালিয়ে শোনাতে পারবো না, কপিরাইট ইস্যু আছে। তো আমি বলে দিচ্ছি ফলটা আমরা কী করে পেয়েছি।
এই ফলটা হলো আমরা লেফট সাইডের আইসিটাকে চেঞ্জ করে দিয়েছি। প্রথমে ভেবেছিলাম হয়তো এখানে কোথাও ড্রাই হচ্ছে, আমরা ড্রাই ঝালাই করেছি, তো ঠিক হয়ে যাচ্ছে, কিন্তু আবার ঘন্টাখানেক পরে আবার শুরু হয়ে যাচ্ছে এরকম একই জিনিস। তো আমরা ওই একটা রেজিস্ট্যান্সকে সন্দেহ করেছিলাম, ভেবেছিলাম হয়তো ওটাও ড্রাই আছে হয়তো, তো ওটা খুলে আবার নিচের থেকে লাগানো হয়েছে, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। তো লাস্টে আমরা আইসি পিনে যখন হাত দিই তখন দেখি সেম জিনিসই হচ্ছে, যেরকম আমরা রেজিস্ট্যান্সে হাত দিয়েছি আবার চলে গেছিলো, সেরকম আইসি পিনে হাত দেওয়া তো আওয়াজটা চলে যায়। তখন ভাবলাম যে আইসিটা একবার চেঞ্জ করে দেখি, আইসিটারই প্রবলেম। আইসিটা চেঞ্জ করার পরে এখন আপাতত ওকে আছে, এখনও পর্যন্ত কোনো সমস্যা হয়নি। তো বন্ধুরা, এইরকম কোনো সমস্যা আপনাদের কাছে আসলে আপনারা চেষ্টা করে দেখতে পারেন, হয়তো আপনাদেরও সাকসেস হতে পারে। তো আজকে পর্যন্তই।